হাই সবাই কিরকম আছো? তো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজ আমি আনবক্সিং করছি একটি সিনকো কোম্পানির মাইক্রোফোন বা ল্যাপেল বলতে পারো। তো যারা ইউটিউব ভিডিও করো বা ব্লগ করো তাদের জন্য এই ভিডিওটি অনেকটাই হেল্পফুল হতে পারে। তো এই মাইক্রোফোনটি আমি রিসেন্টলি কিনেছি। তো এটা দেখাবো এটার বিল কোয়ালিটি, এটার সাউন্ড কোয়ালিটি, এটার প্রাইস, আর তোমরা এই মাইক্রোফোনটা কত কম দামে কোথা থেকে কিনতে পারো সেটা আজকে বলবো। তো হাই, আমি দীপ আর তোমরা দেখছো ইওর দীপ টেক। তো ভিডিওটি শুরু করার আগে যদি চ্যানেলে নতুন সাথে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিয়ে যাতে এই ধরনের সমস্ত ভিডিও সবার আগে পৌঁছাতে পারি তোমাদের কাছে। আর যদি ভিডিওটি দেখাবো পুরোটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো, কারণ একটা লাইক নতুন একটা ভিডিও করতে অনেকটা বেশি মোটিভেট হয়। তো চলো দেখে নেওয়া যাক বক্সের ভিতরে কী কী আছে টোটালটা। তো আমরা দেখতে পাচ্ছি বক্সের গায়ে লেখা যেটা ব্র্যান্ডের নাম সিনকো, আর এটার মডেল নাম্বার হলো LAVS8। তো এটা সাইডে যেটা লেখা রয়েছে এটা 8 মিটার অবধি বড় কেবেলটা, যে তারটার মাধ্যমে আমরা কানেক্ট করবো সেটা 8 মিটার অবধি লম্বা, অনেকটাই বড়। অনেক দূর থেকে আমরা ক্যামেরাটাকে বসিয়ে আমরা অডিও রেকর্ড করতে পারবো অ্যান্ড ভিডিও। আর তার সাথে নয়েজ রিডাকশন, এটা জানোই তো মাইক্রোফোন আমরা ইউজ করি নয়েজটা কাটার জন্যই। আর তার সাথে আমরা ক্যামেরা অ্যান্ড ফোনে আমরা এটা ইউজ করতে পারবো। তো এইসবই রয়েছে। তো চলো দেখে নিই বক্সটার ভিতরে কী কী রয়েছে। তো বক্সটা আমরা ওপেন করলে একটা কেস পাচ্ছি যার মধ্যে এটা বসানো রয়েছে, আর ভিতরে রয়েছে একটা ইউজার ম্যানুয়াল। আমরা এটা কী করে কানেক্ট করবো, মানে কী করে এটা ব্যাটারিটা কী করে ভিতরে লাগাবো, অ্যান্ড তার সাথে মাইক্রোফোনটা কী করে আমরা অ্যাডজাস্ট করবো টোটালটা। তো এটা প্রয়োজন হলে অবশ্যই তোমরা পড়তে পারো। তো একটা পাউচ, বেশ একটা মোটামুটি ভালো কোয়ালিটির একটা পাউচ রয়েছে। আর দেখিনি কী কী রয়েছে এখানে। তো এখানে একটা রয়েছে আমাদের মাইকটাকে গার্ড করার জন্য একটা পন্সের কভার, যার মাধ্যমে আমরা জোরে কথা বললে একটা আওয়াজ হয়, নয়েজ হয়, তো সেটাকে কাটার জন্য এটা। অ্যান্ড তার সাথে রয়েছে একটা ছোটো ব্যাটারি, আর রয়েছে একটা একটা কানেক্টর, মানে যার মাধ্যমে আমরা এটা জামা কাপড়ের সাথে ক্লিপ করতে পারবো মাইক্রোফোনটাকে কানেক্ট করে। তো আমি দেখাবো কীভাবে এটা কানেক্ট করতে হয়। তো এটাকে কানেক্ট করার আগে সর্বপ্রথম আমাদের কী করতে হবে, এখানে একটা বোর্ড রয়েছে, তো এটাকে সিম্পলি এটাকে প্যাঁচ খুললে এটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর যে ছোট্ট একটা ব্যাটারি দিয়েছে, আমাদের ব্যাটারিটাকে এখানে লাগাতে হবে। সর্বপ্রথমে দেখে নেবে যে এখানে মাইনাস প্লাসটা কোন দিকে। তো এখানে ছোট্ট ছোটো মার্কিং করা রয়েছে, তো মাইনাসটা সবসময় নিচের দিকে, প্লাসটা উপরের দিকে। তো আমি এটা ব্যাটারি লাগিয়ে নিচ্ছি। তো আমাদের ব্যাটারি লাগানো হয়ে গেছে। সিম্পলি এটাকে আমরা প্যাচ করে আবার আটকে দিতে হবে। দেন আমাদের কী করতে হবে, যে মাইক্রোফোনটা রয়েছে, মাইক্রোফোনে যেটা পন্সের যেটা গার্ড রয়েছে সেটাকে সিম্পলি এটাকে ঢুকিয়ে দিলে এটা আটকে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ এটা আমাদের কানেক্ট করা হয়ে গেছে এটা সিম্পলভাবে। অ্যান্ড তারপরে যে কানেক্টটা যেটা রয়েছে এটাকে সিম্পলি এখানে একটা ঘাট মতন করা আছে, ওটাকে চাপ দিলেই এটা ঢুকে যাবে। তো দেখতে পাচ্ছি আমাদের এটা কানেক্ট হয়ে গেছে টোটালি। তোমাদের সিম্পলি এটাকে আবার এই ক্লিপটাকে জামার সাথে কানেক্ট করে দিলেই সিম্পলি এটা আটকে থাকবে, আমরা নড়াচড়া করলেও এটা পড়বে না। তো সিম্পলি এবার আমি মাইক্রোফোনটাকে আমার ক্যামেরার সাথে কানেক্ট করবো, এবং কানেক্ট করার পর দেখবো এটার অডিও কোয়ালিটি কীরকম। তো আমি অলরেডি যেটা ইউজ করছি এখন, এটা হলো কি একটা বোয়ার মাইক্রোফোন। তো এটা কিছুটা মাঝে মাঝে প্রবলেম করছে, তো দ্যাটস ওয়াই এটা আমার কেনা। তো আমি এটা আমার ক্যামেরার সাথে কানেক্ট করে নিয়েছি, নতুন যেটা আনবক্সিং করলাম সিঙ্কের। তো তোমরা শুনতে পাচ্ছ এটার অডিও কোয়ালিটি। এতক্ষণ আমি যেটা দিয়ে অডিও রেকর্ড করছিলাম সেটা ছিল বোয়ার, আর এটা এখন সিঙ্কোর। তো তোমরা অডিওটা শুনলে ঠিকই বুঝতে পারবে যে এতক্ষণ বোয়ার অডিওটা আর নতুন যেটা আমি আনবক্সিং করলাম সেটার অডিওর মধ্যে কতটা ডিফারেন্স রয়েছে। তো আমার যেটা শুনে মনে হয়েছে, নিজের আমি টেস্ট করছিলাম, তো নতুন যেটা সিঙ্কের যেটা আমি আনবক্সিং করলাম সেটির অডিওটা অনেকটাই বেশি ক্লিয়ার, অ্যান্ড বোয়ারটাও ক্লিয়ার, বাট এটা আমার মনে হলো কিছুটা বোয়ার থেকে ডিফারেন্স রয়েছে। তো তোমরা যে অনলাইন থেকে বোয়ার যে সমস্ত মাইক্রোফোনগুলো কেনো, বোয়া কেন, ইভেন অনেক কোম্পানি মাইক্রোফোন যেগুলো আমরা কিনি যেগুলো কম দামের, সেগুলো কিন্তু ফার্স্ট কপি অনলাইনে বিক্রি হয়, সেগুলো দোকানেও কিন্তু বিক্রি হয়। তোমরা কিন্তু জানতেও পারবে না সেটা অরিজিনাল না ডুপ্লিকেট। তো আমি যেটা ইউজ করছি এটা অরিজিনালি। তো আমি যেখান থেকে আমি এটা কিনছিলাম সেখানে কিন্তু সেম বোয়ার ফার্স্ট কপি ছিল। তো আমি দেখে বুঝতেই পারিনি যে এটা অরিজিনাল ডুপ্লিকেট। দোকানদার আমাকে বলার পরে আমি বুঝতে পারলাম এটা ডুপ্লিকেট। তো সেটা অবশ্যই কিন্তু তোমরা একটু যাচাই করে নেবে, নাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না অরিজিনাল না ডুপ্লিকেট। এবার দেখে নেওয়া যায় এটা বিল কোয়ালিটি। তো বিল কোয়ালিটির দিক থেকে যদি বলতে যাই, এটার যে মেন যে পার্টটা, মানে যেখানে আমরা ব্যাটারিটা লাগাচ্ছি, এটা কিন্তু আমাদের প্লাস্টিকের বডি। আর আমি যেটা বোয়ার যেটা আমি ইউজ করছি সেটা হলো কি এটা অ্যালুমিনিয়ামের। সেই ক্ষেত্রে এই পার্টটা অনেকটাই শক্তপোক্ত, এটা প্লাস্টিকের। তো তাতে খুব একটা ডিফারেন্স কিছুই না।
এটা আমাদের এটা পকেটেই থাকে, তো সেই ক্ষেত্রে এটার খুব একটা চাপ নেই। কিন্তু হ্যাঁ, এটার একটা ভালো সুবিধা যেটা এখানে, ভালো আবার একটা খারাপও, তো এখানে কোনো সুইচ নেই অফ অনের। সেখানে আমাদের বোয়াতে কিন্তু আমাদের অফ অ্যানের একটা সুইচ রয়েছে। সেই ক্ষেত্রে আমরা যখন একটা ক্যামেরায় কানেক্ট করি তখন এটাকে অন করতে হয়, আর যখন ক্যামেরা অফ করে দিই তখন এটা অফ করে দেওয়ার সুইচ রয়েছে, কিন্তু সেখানে এটা নেই। এই মাইক্রোফোনটাতে যেটা এক্সট্রা ভালো ফিচার যেটা দিয়েছে, এখানে একটা ব্লু লাইট দেওয়া হয়েছে। তো এর মাধ্যমে আমরা কি করতে পারবো, যখন আমাদের ক্যামেরা থেকে যদি ভুলবশত ডিসকানেক্ট হয়ে যায়, অটোমেটিক ব্লু লাইটটা অফ হয়ে যাবে। তাতে আমাদের কি হবে, যে আমরা অনেক কথা রেকর্ড করলাম, করে নেওয়ার পর যখন আমরা এটা মনিটর করছি বা চেক করতে যাচ্ছি, সেই ক্ষেত্রে দেখলাম যে ওখানে অডিও রেকর্ডই হয়নি। তো এই ভুলটা আমাদের এটার মাধ্যমে হবে না, যেখানে আমাদের বইয়াতে কোনো রকম লাইটের ফিচার্স দেওয়া নেই। তখন কি হয় যে আমরা অডিও রেকর্ড করার পর যখন চেক করতে যাই তখন দেখি অডিও রেকর্ড হয়নি। তো এই প্রবলেমটা এখানে অনেকটাই সলভ হয়ে যাবে। তোমরা দেখতে পারলে এটির বিল কোয়ালিটি অ্যান্ড এটা অডিও কোয়ালিটি। তো এবার চলে যেটার প্রাইস, তো এটা অনলাইন প্রাইস যেটা রয়েছে এটা 850 টাকা, আর তোমরা এটা অফলাইনে পেয়ে যাবে মাত্র 600 থেকে 650 টাকার মধ্যে। আর এই প্রোডাক্টটির ওয়ারেন্টি রয়েছে 6 মান্থে। তো 6 মান্থের মধ্যে কোনো প্রবলেম হলে অবশ্যই তোমরা এটা চেঞ্জ করতে পারবে। আর এই অফলাইনে তোমরা এত কম দামে কোথা থেকে পাবে তার উপর আমি একটা ভিডিও করছি, খুব তাড়াতাড়ি ভিডিওটি আসছে, অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবে, যার মাধ্যমে তোমরা জানতে পারবে যে অফলাইন অ্যান্ড অনলাইন মার্কেটের মধ্যে দামের কতটা ডিফারেন্স হয়। তো অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবে, তার জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, আর যদি কেউ জানার থাকে অবশ্যই কমেন্ট করো। আর দেখা হচ্ছে নতুন ভিডিওতে। থ্যাংক ইউ।